সিগারেট থেকে হওয়া ঠোঁটের কালো দাগ দূর করাটা প্রায় অনেক কঠিন এর জন্য ধূমপান ত্যাগ করাটা জরুরি তবে সূর্যের ক্ষতিকারক রশ্মি ধূমপান অ্যালার্জি অতিরিক্ত ক্যাফেন হরমোন সমস্যা ইত্যাদি কারণেও ঠোঁটের রং কালচে হয়ে যেতে পারে তাছাড়া নিয়ম করে যত্ন না নিলেও এই সমস্যা হতে পারে একটি পাতলা লেবুর টুকরোর উপরে খানিকটা চিনি ছিটিয়ে প্রতিদিন ঠোঁটে ঘুষুন চিনি ঠোঁটের মরা চামড়াগুলোকে পরিষ্কার করতে এবং লেবু সূর্যের ফলে কালো হয়ে যাওয়া ঠোঁটের চামড়াকে উজ্জ্বল করতে সহায়তা করে মধুর সাথে চিনি এবং কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে মিনিট ঠোঁটে ঘোষণ ঠোঁটকে উজ্জ্বল করাতে ল্যাকটিক অ্যাসিড খুব উপকারী নিয়মিত দুধ খাওয়ার সাথে সাথে খানিকটা দুধ তুলে করে ঠোঁটে ঘষে নেন শুষ্ক চামড়াকে তুলে ফেলার মাধ্যমে দুধ ঠোঁটের কালো হওয়াকে প্রতিরোধ করে গোলাপের পাপড়িও ঠোঁটের গোলাপি ভাব আনতে সহায়তা করে এজন্য গোলাপের পাপড়ি দুধের মধ্যে রেখে তাতে মধু এবং গ্লিসারিন মিশিয়ে নিন প্রলেপটি পনেরো মিনিট ঠোঁটে মাখুন এরপর দুধ দিয়ে ঠোঁটকে মুছে নিন প্রতিদিন এই প্রলেপটি ব্যবহার আপনার ঠোঁটের কালো দাগ দূর করে দিবে লেবুর ভিতরের অ্যাসিড ঠোঁটের শুষ্ক চামড়াকে তুলে ফেলতে সহায়তা করে তবে লেবুর রসের সাথে খানিকটা চিনি এবং মধু মিশিয়ে নিতে পারেন প্রলেপটি ঠোঁটে মাখার এক ঘন্টা পর ধুয়ে নেন লেবুর রসের সাথে খানিকটা গ্লিসারিন মিশিয়ে ঠোঁটে মাখুন কয়েকদিনের মধ্যেই ফলাফল পাওয়া যাবে বাদামের তেল মধু এবং চিনির মিশ্রণ করুন প্যাকটি আপনার ঠোঁটকে কেবল সুন্দরী করবে না কোমলতাও বাড়াবে ঘুমানোর আগে ঠোঁটে পালং পাতা ঘষে নেন সাথে নিতে পারেন জাফরান এই দুটি সহজলভ্য উপাদানে নিয়মিত ব্যবহার করার ফলে আপনার শুষ্ক ঠোঁটকে সারিয়ে তুলবে এক কমলা লেবু খাওয়ার সময় এর বিচিগুলো সংরক্ষণ করুন এবং নিয়মিত ঠোঁটকে এগুলোর দ্বারা পরিষ্কার করুন প্রতিদিন টমেটো পেস্ট ঠোঁটে এতে ঠোঁট হবে উজ্জ্বল শশার রস ঠোঁটের কালো প্রতিরোধ করে ফলাফল পেতে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট শশার রস ঠোঁটে মাখুন তবে মনে রাখবেন ধূমপান ঠোঁটের জন্য ক্ষতিকর এই ধূমপান থেকে বিরত থাকুন জিবা দিয়ে অবিরত ঠোঁট ভিজানো বন্ধ করুন এতে সাময়িক আরাম মিললেও আসলে ঠোঁটের সৌন্দর্য করে না এটি এর বদলে লিপজেল ব্যবহার করতে পারেন ফাস্টফুড এর পরিবর্তে শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন চা এবং কফির পরিবর্তে পানি খাওয়ার পরিমাণ বাড়ান প্রচুর পরিমাণে পানি আপনার ঠোটকে রাখবে সুস্থ এবং স্বাভাবিক